একদিন জঙ্গলের বড় আম গাছে বসেছিল এক দুষ্টু বানর। সে মজা করে পাকা আম খাচ্ছিল। ঠিক তখনই গাছের নিচের রাস্তায় দিয়ে হাঁটছিল একটা ছোট বেড়াল। বেড়ালটা মুখ তুলে বলল, বানরা, একটু আম দিবে? অনেক ক্ষুধা পেয়েছে। বেড়ালটা বলল, তুমি যদি একটা ফেলে দাও আমি ধরব। বানর দয়ালু হয়ে গেল। সে একদম পাকা একটি হলুদ আম ছিঁড়ে নিচে ফেলল। বেড়ালটা লাফ দিয়ে আমটা ধরে খেতে লাগলো খুশিতে। বেড়াল বলল, ধন্যবাদ বানরদা, তুমি খুব ভালো। এরপর থেকে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। বানর আম